কিরে পল্টু, একটা কথা শুনেছিস? না রে বাড়া, কি হয়েছে? গ্রামের মধ্যে সবাই বলা বলি করছিল, পুটুর নাকের স্থিতি শক্তি হারিয়ে গেছে সব। বলিস কিরে বাড়া? হ্যাঁ হ্যাঁ, বল্টু ঠিকই বলছে বাড়া। ফুটুর আবার হঠাৎ করে কি হয়ে গেল? যেটা হয়েছে বাড়া ভালোই হয়েছে। কেন রে বাড়া, এরকম কেন বলছিস? কালকে ছেলে কয়েকদিন আগে আমাকে খুব মেরেছে। তুই উল্টা পাল্টা কাজ করবি, তোকে মারবে না, তোকে চুমু দেবে নাকি? ওকে কিছু বলে তোর শরীর লাগছে কেন? ওকে তোর বোনের বর হয় নাকি? গঙ্গার জলে ফেলে দেবো। আচ্ছা চল গিয়ে একবার ফুটুকে দেখে আসি। হ্যাঁ হ্যাঁ চল। ডাকাটা কি করে লাভ নেই, সোজা ঘরে চল। তোরা কে রে বাড়া? আমরা হলাম তোর ছোটবেলার বন্ধু। কি রে বাড়া, তোর কবে বন্ধু হলি? আমার তো কিছু মনেই নেই। বাড়া তোর মনে নেই? আমরা দুজন তো একসাথে জঙ্গলে হাঁটতে যেতাম রাতের বেলা। তোর কি আমাদের কথা কিছুই মনে নেই? ফুটু কে রে বাড়া, এখানে ফুটু নামে কেউ থাকে না। আমার জন্য গাড়ি নিয়ে এসেছিস? তাহলে কবে যাবো? কি বললি খানকি ছেলে, তোকে আজ এখানে মেরে ফেলবো। ফুটু পাগল হয়ে গেল রে বাড়া। হ্যাঁ রে বাড়া ঠিকই বলেছিস। বাঞ্চোদ আমার নাম খুদি, কথা যেন মনে থাকে। কি হরে ফুটু, না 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 খুদি, ছেড়ে দে ওকে, ছেড়ে দে। ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ও মরে যাবে। হে বাবু একটু ভিক্ষে দেবে? বলেন কি আনকে ছেলে, তোর হাত পা তো সব ভালোই আছে, কেন ভিক্ষে করিস? আচ্ছা বড়া বলতো, তোরা ফুটুকে এখন কি করা যায়? আমি বলছিলাম কি, আমাদের গ্রামের পেছনে একটা তান্ত্রিক বসে, ওর কাছে নিয়ে গেলে ফুটুকে কেমন হয়? তান্ত্রিক বাবা, আমরা তোমার কাছে এসেছি, আমাদের বন্ধুর সবকিছু ভুলে গেছে। জায়গায় এসেছো বাবা, ঠাকুরের কৃপায় তোমাদের বন্ধুকে ঠিক করে দেবো আমি। কোথায় তোমাদের বন্ধু? হ্যাঁ রে বাড়া, আমি সেই বন্ধু। আমি আগে বলে দিচ্ছি, যদি তান্ত্রিক আমাকে ঠিক করতে না পারে, গানে লাত মেরে গ্রাম থেকে বের করবো তান্ত্রিককে আমি। তুই চুপ করবি রে বাড়া, কোথায় আমার শয়তানের মাথা? তুই চল আমার হাতে। তুই রে বাড়া, এটা তো মানুষের মাথা, তুই আগে চলে আয়। ওম ক্রিম ক্রিম ক্রিম, ওম ক্রিম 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 স্বাহা। ওর পুদ মেরে গান ফাটিয়ে ওর স্মৃতিশক্তি আবার আগের জায়গায় চলে আয়। আরে গান মেরেছে, এটা কি হট করে বাড়া? বলে কি আমরা বাড়া, আমি ডেঙ্গে রাখতাম কি? একটু বাজবে তো মরে যাবে। আর কিছু হবে না বাড়া, ঠিক হয়ে যাবে। এটা আবার কে রে বাড়া? এটা তো আমাদের ফুটু নয়। এই তান্ত্রিক, এটা আবার কে? এটা তো আমাদের ফুটু নয়। বাবু আমি তো তোমাদের সামনেই মন্ত্র দিলাম, তোমাদের ফুটুকেই তো মন্ত্র দিয়েছি, আর যাকে দিয়েছি সেই এসেছে। এই ফুটু, ফুটু ফুটু কে রে বাড়া? আমার নাম ফুটু নয়, আমার নাম কেলে মস্তান। কেলে নামটা তো ঠিক ছিল, সাথে আবার মস্তান। আজ থেকে যা আমি বলবো তাই হবে এই গ্রামে। আমার কি বললি গুদমারানি, তোর কথা শুনে চলতে হবে সবাইকে? হ্যাঁ বাড়া, আমার কথা শুনে চলতে হবে। যে আমার কথা না শুনবে তাকে তিন রাস্তার মুখে ন্যাংটা করিয়ে দাঁড়া করিয়ে রাখবো, সাথে হারিকেন দিয়ে দেবো হাতে। পল্টু এটা তো অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, সোর বাচ্চাটাকে ধরতো ভালো করে, কেলান দেই। তোরা আমাকে মারবি বাঞ্চোদ, দেখি কে গাছে মারে।
আমি এখান থেকে পালাই পারা না হয় আমাকেও দেবে। আমার মনে হয় শুয়োরের বাচ্চাটা পাগল হয়ে গেছে।